আবারও ভয়াবহ বন্যায় তলিয়ে গেল সিলেট। গেল কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার ৫ উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট, পানি ঢুকে পড়েছে নিম্নাঞ্চলের বাড়িঘর, ব্যবসায় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে। সুরমা ও কুশিয়ারা সহ জেলার সবকটি নদীর পানি বৃদ্ধিও অব্যাহত রয়েছে। সুরমার পানি একাধিক পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে গত ১৫ থেকে সিলেট জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল। এতে পানিবন্দী হয়ে পড়েছিলেন জেলার প্রায় ৪ লাখ মানুষ। আবহাওয়া অধিদপ্তর ও পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, গেল কয়েকদিন থেকে সিলেটে অবিরাম বৃষ্টি হচ্ছে। এছাড়া সিলেটের উজানে ভারতের মেঘালয় ও আসামের পাহাড়ি এলাকায়ও ভারী বর্ষণ হয়েছে। এতে সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারায় পানি বৃদ্ধি পেতে শুরু করে। গত মঙ্গলবার রাত থেকে কোথাও নদীর ডাইক ভেঙে, আবার কোথাও তীর উপচে পানি লোকালয়ে প্রবেশ করা শুরু করে। সিলেটের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট ও জন্তাপুর উপজেলা নিম্নাঞ্চল প্লাবিত হয়ে লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গোয়াইনঘাট উপজেলার বেশ কয়েকটি সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় বিভিন্ন স্থানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উপজেলার সদর, পূর্ব ও পশ্চিম জাফলং, মধ্য জাফলং, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, রুস্তমপুর, তোয়াকুল ও লেঙ্গুড়া ইউনিয়নের ৯০% এলাকা বন্যা কবলিত হয়ে পড়েছে। গোয়াইনঘাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিলুর রহমান জানান, ১ মাসের মধ্যে দ্বিতীয় দফা বন্যায় বিপুল সংখ্যক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। কোম্পানিগঞ্জ উপজেলার উত্তর ও দক্ষিণ রনিখায় এবং পশ্চিম ইসলামপুর ইউনিয়নেরও ৯০% এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। উপজেলা সদরের সরকারি অফিসেও পানি উঠেছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। দক্ষিণ রনিখাই ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল হোসেন এমাদ জানান, তার ইউনিয়নের অবস্থা খুবই ভয়াবহ। ১ মাসের মধ্যে ২ দফা বন্যায় এলাকার মানুষ অসহায় হয়ে পড়েছেন। ত্রাণ তৎপরতাও অপ্রতুল। গতরাত থেকে কানাইঘাট পৌর শহরে পানি প্রবেশ শুরু হয়েছে। সুরমা নদীর পানি তীর উপচে পৌর শহরে ঢুকছে। ক্রমেই পানি বাড়ছে। ইতোমধ্যে পৌর শহরের দোকানপাটে পানিতে উঠে গেছে। এছাড়া উপজেলার পূর্ব ও পশ্চিম লক্ষ্মীপ্রসাদ, সাতবাগ, চতুল ও সদর ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সারি ও পিয়াইন নদীর পানি বৃদ্ধি পেয়ে জন্তাপুর উপজেলারও বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। ব্যাহত হচ্ছে গ্রামীণ যোগাযোগ। সিলেট সদর উপজেলার খাদিমনগর, জালালাবাদ, টুকের বাজার ইউনিয়ন সহ নদী তীরবর্তী ও নিম্নাঞ্চলে বন্যার পানি ঢুকে পড়েছে। খাদিমনগর ইউনিয়নের ঘোড়ামারা, আলীনগর, ছয়দাগ ও সাতগাছি সহ বিভিন্ন গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সুপ্রিয় দর্শক, কিছুদিন আগেই প্রথম দফার বন্যায় বিপর্যস্ত হয়েছিল গোটা সিলেট। সেই ধাক্কা সামলে উঠতে না উঠতেই আবারও বন্যার কবলে সিলেটবাসী। এক আল্লাহ ছাড়া এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে তো কেউ বাঁচাতে পারবেন না। তাই দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুন, আমিন। কমেন্টে আপনিও আমিন লিখে জানিয়ে দিন আপনার মন্তব্য। আর ভিডিওটিতে একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।